এই বেয়ারিংয়ের রোলারগুলো বেশ ভালো ক্ষয় হয়ে গেছে, আর এইখানে মেটালের পার্টিকেলগুলো হাতে ফিল করতে পারছি। তো এই বেয়ারিং থেকে যেটা করব সেটা হচ্ছে, যে রোলারগুলো বেশি ক্ষয় হয়ে গেছে এই রোলারগুলোকে চেঞ্জ করে দিব। তো কয়েকদিন থেকেই খেয়াল করছিলাম বিষয়টা, যে গাড়ি চালানোর সময় টার্ন নিতে গিয়ে পেছনের এই ডান দিকের চাকাটা একটু ঘষা লাগছে, খসখস খসখস শব্দ করছে। তো আজকে সানডে সময় পেয়েছি, তো ভাবলাম কাজটা করি আর দেখি কি সমস্যা। এসে যা দেখলাম, তো ভাবলাম নিজেই যখন করছি তো তোমাদের সাথেও শেয়ার করি বিষয়টা। তো দেখো সমস্যাটা রয়েছে, এই যে চাকাটা হয়ে গেছে লুজ, মানে বেয়ারিংটা খেয়ে গেছে মনে হয়। তো বেয়ারিংটা খেয়ে গেছে, তো এই পেছনের চাকার বেয়ারিংটা পাল্টাবো, তার জন্য নিয়ে নিয়েছি এইখানে রেঞ্জটা দেখিয়ে দিই কত নাম্বার তো এখানে খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, এই চাকার মাঝখানে যে নাটটা রয়েছে এটাকে খুলতে হবে। এটা বড় সাইজের রেঞ্জ, মোটামুটি 32 কি 28, ও 32, এটা 32, এটা লুজ হচ্ছে, তার মানে এটা 30 সাইজের রয়েছে। তো এটাকে খুলে নিই। এটাকে খুলে তারপরে বেয়ারিংটার কন্ডিশন দেখে বেয়ারিংটা চেঞ্জ করতে হবে। তো নাট লুজ দেওয়া হয়ে গেছে, এবার দেখো হাত দিয়েই খুলে নিচ্ছি, এবার হাত দিয়েই খুলে যাবে। তো এই হচ্ছে 30 সাইজের একটা নাট। তো এটাকে রাখি, আর বাকি ভেতরে রয়েছে একটা ওয়াশার। চাকাটাকে বের করলেই পুরোটাই বেরিয়ে আসবে। হয়ে গেল, আর এবার কন্ডিশনটা দেখাচ্ছি। এই হচ্ছে বেয়ারিং। তো যে বেয়ারিংটা থাকে সেটা হচ্ছে রোলার বেয়ারিং, আর এইখানে ব্রেক প্যাডও ঘষে গেছে, সামান্য একটুই আছে। আর এটা হচ্ছে ব্রেক প্যাডের জন্য হাইড্রোলিক। বেয়ারিং তো ঠিকই দেখা যাচ্ছে, কাটেনি, কিন্তু এখানে লুজ হচ্ছে কেন? তো সমস্ত কিছু এগুলোকে পরিষ্কার করে নিয়ে তারপরে আবার ফিট করতে হবে। এটাকে পুরো ক্লিন করতে হবে, খালি মুছলে হবে না, এভাবে মুছে নিয়ে তারপরে দিতে হবে এটাকে অয়েল। এইখানে রয়েছে অয়েল সিল, এটা পাওয়া যাচ্ছিল না প্রথমে, তারপরে পেয়েছি। তো এই অয়েল সিলটাকেও মুছতে হবে। সবকটাকে ভালো করে ধুয়ে তারপরে ফিট করে দেখতে হবে যে লুজ হচ্ছে কিনা। যদি লুজ হয় তাহলে বেয়ারিংগুলো চলবে না, বেয়ারিংগুলো নতুন রিপ্লেস করতে হবে। আর যদি এটা দিয়েই চলে যায় তাহলে তো হয়েই গেল। আজকে হাতের অবস্থা শেষ। যে এইখানে অয়েল সিল দেওয়ার মানে কি, ও এই গ্রিস বা অয়েল বেরিয়ে যেন এইখানে না লাগে। এই অয়েল সিল প্রথমে, অয়েল সিলটা লুজ মনে হচ্ছে না, অয়েল সিলটা দিয়ে তারপরে এই বেয়ারিংটা দিতে হবে। বেয়ারিং তো ঠিকই মনে হচ্ছে, এগুলো রোলার বেয়ারিং। এইখানে একটা, তারপরে চাকাটা ঢুকবে, ঢোকার পরে বাইরের দিক থেকে আরেকটা।
এরকম পজিশন হয়ে থাকবে। দুটো বেয়ারিংকে ক্লিন করতে হবে। ক্লিন করার জন্য এখানে আমি ব্যবহার করব WD-40, আর পেট্রোল ডিজেলও ইউজ করা যায়, কিন্তু পেট্রোল ডিজেল নেই, WD-40 রয়েছে। তো WD-40 দিয়েই এটাকে ক্লিন করব। ক্লিন করে তারপর এটাকে ফিট করব। এটাকে এইভাবে নাটটাকে ঢোকাতে হবে। তো এখন ঢোকাই না, আগে এটাকে ক্লিন করে আনি, তারপর এই খুলে গেল। তো এই সবকটাকে ক্লিন করব। ক্লিন করে তারপরে ফিটিং। এই হচ্ছে WD-40। তো এটা দিয়ে এবার এটাকে ক্লিন করতে হবে। এই বেয়ারিংটা মনে হচ্ছে খারাপ হয়ে গেছে, এটা লুজ বেশি হয়ে গেছে। তো রোলারগুলো দেখতে হবে ঠিক আছে নাকি। এখানে রোলারগুলো এটা রোলারগুলো খাওয়া হয়ে গেছে। নিজে এখানে রোলারগুলো আর একটু ক্লিন করে নিই। নিজে রোলারগুলো খেয়ে গেছে। দুটো বেয়ারিং তো রোলারগুলো খাওয়া দেখা যাচ্ছে। তো এটাকে উইদাউট গ্রিজে লাগাবো। উইদাউট গ্রিজে লাগিয়ে দেখবো যে যেই সমস্যাটা ছিল লুজ হয় সেটা হয় কিনা। যদি হয় তাহলে তো এই বেয়ারিংগুলো চলবে না, নতুন রিপ্লেস করতে হবে। তো বেয়ারিং এখন নেই, বেয়ারিং আনতে হবে কোচবিহার থেকে, তো সেটাও একটু সময় সাপেক্ষ। তো দেখা যাক। আর বেয়ারিংয়ের জন্য এখানে একটা ছবি নিয়ে নিই, নাম্বারটা এখানে নাম্বারটা নিয়ে নিই বেয়ারিংয়ের, তাহলে সুবিধা হবে পরে বেয়ারিংটা ম্যাচ করতে। 328013। তো পুরনো যে বেয়ারিং ছিল সেটাই ক্লিন করে চেক করার জন্য আবার লাগালাম উইদাউট গ্রিস, যে দেখি বেয়ারিংটা চলবে কিনা, বা নাটঠাট লুজ হয়ে গেছে তার জন্য বেয়ারিংটা লুজ হচ্ছে কিনা। তো সেরকম ব্যাপার নয়, বেয়ারিংটা আসলে লুজ হয়ে গেছে। এই যে দেখো চাকাটা এরকম লুজ হচ্ছে। এই এতটা লুজ হয়ে গেছে, তার মানে এই বেয়ারিংটা চলছেই না। তো বেয়ারিং দুটোই রিপ্লেস করতে হবে। তো এটাকে এখন আবার খুলে ফেলি। তো খুলে বাকি নতুন বেয়ারিং এনে তারপর রিপ্লেস করে দেখাবো। তো গতকালকে চাকার থেকে বেয়ারিংগুলো বের করেছিলাম, তার মধ্যে থেকে দেখালাম যে হচ্ছে বেয়ারিংটা লুজ হয়ে গেছে। এইদিকে এই বেয়ারিংটাতে প্লে রয়েছে, তো এটাকে চেঞ্জ করতে হবে। আর বেয়ারিংটা এখন পাওয়া যাচ্ছে না। আমি দেখিয়ে দিচ্ছি বেয়ারিংটা কতটা লুজ। এই যে রোলারগুলো রয়েছে তার উপরে দুইটা পাতের মধ্যে কিন্তু অনেকটাই গ্যাপ আছে। তো এই বেয়ারিংটা লুজ, এই যে। আর এইখানে যে আরেকটা আছে, এই যে এটা এর আগে চেঞ্জ করেছিলাম। একটা বেয়ারিং ভেঙে গেছিলো, আর আরেকটা যেটা সাথে এটাও চেঞ্জ করেছিলাম, কিন্তু এটা ভালোই রয়েছে। তো ভেবেছিলাম ভবিষ্যতে যদি কখনো লাগে তো এটাও কেউ চেঞ্জ করা যাবে। তো এটাকে এখন সেট করব। তো এটাকে এখন ফিট করব, কারণ এটা সময় হয়ে গেছে আবার ইউজ করার জন্য।
তো এটাকে একটু অয়েলিং করে এটাকে সেট করবো। আর এটা বেয়ারিংটা ভালো রয়েছে, কোনো সেরকম কোনো প্লে নেই। আর এই বেয়ারিংটা যেটা খুললাম চাকা, এই দুটো বেয়ারিং ছিল, তার মধ্যে থেকে এই বেয়ারিংটা মানে আমার বাঁ হাতে যে বেয়ারিংটা রয়েছে এই বেয়ারিংটা বেশি প্লে এসে গেছে, তুলনামূলকভাবে এই বেয়ারিংটাতে প্লে কম আছে। তো এইটাকে ক্লিন করে গ্রিজ দিয়ে এই দুটো মিলে যদি লাগাই তাহলে সমস্যাটা মনে হয় না থাকবে। তো এটাকে ক্লিন করার জন্য আগে একটু মুছে দিই, তারপরে WD-40 দিয়ে তারপরে একটু ঘষে ক্লিন করে দিই। কিন্তু এইখানে দেখা যাচ্ছে এই বেয়ারিংয়ের রোলারগুলো বেশ ভালো ক্ষয় হয়ে গেছে, আর এইখানে মেটালের পার্টিকেলগুলো হাতে ফিল করতে পারছি। তো এই বেয়ারিং থেকে যেটা করব সেটা হচ্ছে, যে রোলারগুলো বেশি ক্ষয় হয়ে গেছে এই রোলারগুলোকে চেঞ্জ করে দিব। এটা আগের বেয়ারিং, এটা ওকে আছে, এটার মধ্যে অতটা খারাপ কিছু নেই, রোলারগুলোও ভালোই আছে। তো এটা ফিক্স হয়ে গেল। তো একটা হয়ে গেল ওকে, এটাকে সাইড করে দিই। আর এবার এইটাকে চেঞ্জ করতে হবে, যে বেয়ারিংগুলোর রোলার যে রোলারগুলো বেশি কেটে গেছে সেই রোলারগুলোকে চেঞ্জ করব। তো চেঞ্জ করব মানে কোনটা থেকে, এইটার থেকে চেঞ্জ করব। ভালো রোলারগুলোকে বের করে নিই, এই রোলারটা ভালো আছে। তো এইখানে ধরে উঠিয়ে দিলেই ব্যাস, এটা বেরিয়ে গেল। এই একটা, এই একটা ভালো আছে। এটাও ভালো আছে। খুব বেশি চলবে না, কিন্তু কিছু চলবেই। তো যে একটা রোলার ভালো ছিল এই রোলারটাকে বের করে নিলাম। এবার এটাকে রিপ্লেস করবো খারাপ রোলারের জায়গায়। তো এইখান থেকে খারাপ রোলারটা বের করে দিই, যেটা বেশি খারাপ হয়ে গেছে। ওটা আছে এখানে 3, 3, 6, 3, 9টা, তার মধ্যে এইটা বেশি খারাপ মানাচ্ছে, এটাকে সাইড করে দিলাম। এটাও বেশি খারাপ মানাচ্ছে, এটার ভেতর পাটটা ঠিক আছে, এটার আবার ভেতরটাও খারাপ হয়ে গেছে। এই যে এত ফ্রিকশন হয়েছে, কি কাজ করেনি নাকি, গ্রিজটা কাজ করেনি, এত খেলো না।
একদম ওকে হয়ে গেছে। তোমরা দেখলে যে হচ্ছে দুটো মানে তিনটা যে বেয়ারিং ছিল সেই তিনটা বেয়ারিং দিয়ে একটা বেয়ারিং তো বেশি ভালো ছিল আর দুটো বেয়ারিং বেশি খারাপ ছিল, তো সেখান থেকে দুটো বেয়ারিং দিয়ে একটা বেয়ারিং সেট করে ফেলেছি। আর এই যে গাড়ির চাকা ফিটিং হয়ে গেছে, খুব সুন্দর সার্ভিস দিচ্ছে, কোনো সমস্যা নেই। যেই সমস্যাটা ছিল সেটা কমে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের? যদি কখনো এরকম হয় তাহলে কিন্তু বেয়ারিংটা পাওয়া যাচ্ছিল না, পাওয়া গেলে আমি নিয়ে চলে আসতাম। আর হ্যাঁ, তো যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলে যারা নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও পাওয়ার জন্য। আর